বৌমা, ফ্রিজটা একটু খোলাও তো। হ্যাঁ মা, বলছি ফ্রিজটা একটু খোলাও। এবার লাগাও, আবার খোলাও, আবার লাগাও, আবার খোলাও। কিরে বাবাই, তুই যে কইলে ফ্রিজ খুলে না মিস্ত্রি আনা লাগবো, এখন তো দিব্যি ফ্রিজ খুলতাছে। মনে হয় এখন ঠিক হয়ে গেছে। যাক, ভালো হয়েছে, মিস্ত্রি ছাড়া ফ্রিজটা খুলে গেছে না, আর টেহা লাগবো না। দেখ, তুই এত সুন্দর একটা মেয়ে, কিন্তু একটা সময় আসবো যখন তুই দজ্জাল শাশুড়ি হয়ে যাবে। এই শোনো, হ্যাঁ বলো। কালকে যে ডাক্তার দেখে আসলাম, ডাক্তারের যে বললো আমাকে আমার নাকি শরীরে ঘোরাঘুরির অভাব, তো এর জন্য সিঙ্গাপুর আর মালদ্বীপ ঘুরতে যাইতে বলছে। আমি তো জামা কাপড় গুছিয়ে নিচ্ছি, তাহলে বলো তো সর্বপ্রথম কোন জায়গায় আমরা ঘুরতে যাব? আরেকটা ডাক্তারের কাছে। যখন বাহিরে অনেক বৃষ্টি হয় তখন তোমার কথা অনেক মনে পড়ে। বৃষ্টির সময় হলেই আমার তোমার কথা মনে পড়ে। বৃষ্টিতে যখন আমি বাইরে বের হই তখনও আমার তোমার কথা অনেক অনেক বেশি মনে পড়ে। থাম এবার, হরে আমার বোন, আমি বুঝতে পারছি তোর ছাতাটা আমার কাছে, আমি ফেরত দিমু, ফেরত দিমু। কবে কবে ফেরত দিবি আমার ছাতা? আচার খেলে কি হয়? হ্যাঁ, আচার খেলে কিচ্ছু হয় না, শুধু একটু কোমরে ব্যথা পাওয়া যায়, আর কিচ্ছু হয় না। তোমরা হাসবা না কিন্তু। চকলেট নিয়ে এসেছি। মামা দেখো, আজকেও ভাই আমাকে মাতলে চকলেট খাবি না তো খাবি না, তুই আমাকে বাসার মানুষকে দিয়ে বকে কেন খাওয়াচ্ছিস? হ্যাঁ তো কি হয়েছে, ও আমাদের বাড়ির বউ হয়েছে তো কি হয়েছে, আমাদের বাড়িতে বউ আর মেয়ের মধ্যে কোনো তফাৎ নাই। তাই বলছি আমার বউর নামে প্রপার্টি চাই। কি গো বলো, তোমার নামে প্রপার্টি চাই না বলো? হ্যাঁ হ্যাঁ, চাই চাই চাই। কার সাথে কথা কইতেছ? তোমার বাবার সাথে। এই শুনো, হ্যাঁ বলো। একা একা কাজ করতে তো তোমার অনেক কষ্ট হচ্ছে, ভাবতেছে তোমার জন্য একটা কাজের লোক এনে দেই। না, দরকার নাই আমার কাজের লোকের। কেন দরকার নাই? তুমি আমার জামাই, তোমার স্বভাব চরিত্র সম্পর্কে আমি খুব ভালোই জানি, কারণ এর আগে এই বাসার কাজের লোক আমিই ছিলাম। এই শুনছো, আমার দূর সম্পর্কের খালা তোমার সাথে কথা বলবো, ধরো তো কথা বললো। না আমি চিনি না, কথা বলবো না। না চিনলেও কথা কওয়া লাগবো, ধরো কথা কও। না বলছি না আমি। বলছি না কথা বলতে, কথা বললো, ধরো। বললাম তো আমি কথা বলবো না, তুমি আমার সাথে এভাবে জোর কেন করতেছো বলো? এখন বুঝছো জোর করে কোনো কিছু করা কতটা বিরক্তিকর? হ বুঝছি, থাক আর জোর করবো না তোমাকে। মনে জানি থাকে।